state emergency, usually আপনার যদি emergency কিছু food বা কিছু hospital, something really emergency, you can go outside. Otherwise, New York State, you cannot go outside. So be careful and stay with me. এখন স্নো পরিষ্কার করা পালা। আমার ছেলে ছোটো ছেলে 6 years, সে আমার সাথে আসবে একটু করে। অনেক আগের থেকেই বলতেছিল আসার জন্য। স্নো এত বিগিনিংয়ে পরিষ্কার করাটাই বেটার, যখন আইস হয়ে যাবে পরিষ্কার করা বেটার। তো সবসময় স্নো শুরু হওয়ার আগে এই সল্ট দিলে ভালো, কিন্তু আমি ভুলে গেছিলাম। স্নো ভিডিও ছিল আমার। তারপরে এই গত স্নোটা হয়ে গেল খুব বেশি, স্নো ব্লোয়ার থাকলে খুব ভালো। আর আমার নেইবার খুব ভালো আছে, সে সবসময় হেভি স্নো থাকলে পরিষ্কার করে নেয়। তাই যাদের বাড়ি আছে তারা অবশ্যই নেইবারদের সাথে ভালো ব্যবহার করবেন বা ভালো একটা সম্পর্ক রাখবেন। যে কোনো বিপদ আপদে লাগতে পারে, ভাইস ভার্সা। স্নোটা ছিল সেকেন্ড টাইম আমাদের নিউ ইয়র্ক সিটিতে, যার ফলে তেমন একটা পরে নাই, তারপরেও খারাপ ছিল। এটা আজকের পরই রাইস হয়ে যাবে। স্যানিটেশন ট্রাক, তারপর স্নো ব্লক সবাই ছিল। একটু পরপরই দেখা গেছে এদেরকে। ইউজুয়ালি স্যানিটেশন, নিউ ইয়র্ক সিটি স্যানিটেশন আর ভেরি অ্যাক্টিভ। নেইবারে ওরা আসে। তারপর এইমাত্র স্যানিটেশন ট্রাক আমার সামনে থেকে চলে গেল। এখানে স্নোটা ছিল খুব মোলায়েম, বাট যেটা আমরা বাংলাদেশে দেখি যে আমরা বন্যা যখন থাকে, পানি থাকে তখন ভালো থাকে, কিন্তু বন্যার পরে অবস্থা খারাপ থাকে। সেম এক্স্যাক্টলি ইট হ্যাপেন্স হিয়ার টু। স্নো যখন পড়ে খুব সুন্দর, কিন্তু স্নো পরে আপনার বেশি স্নো 1-2 দিন পরে টার্ড হয়ে যায়। তারপর থ্যাঙ্কস ফর ওয়াচিং। আপনি নেক্সট ভিডিওর জন্য থাকবেন, সাবস্ক্রাইব করবেন। থ্যাংক ইউ।